হাই ফ্রেন্ডস, ওয়েলকাম টু অল অফ ইউ ইন দুর্বাংময় কিচেন। আজ আমি মাশরুমের একটা রেসিপি করে দেখাবো। আমি এই মাশরুমের একটা প্যাকেট কিনে নিয়েছি। এটাকে এইভাবে ছোটো ছোটো টুকরো করে ধুয়ে রেখেছি। ফার্স্টে কড়াইয়ে আমি একটু বাটার কিউব দিয়ে দিলাম। বাটারটা মেল্ট হয়ে যাবে, তারপরে আমি এই কেটে রাখা ধুয়ে রাখা মাশরুমটা দিয়ে দেবো। মাশরুমের এই প্যাকেটগুলো 60 রুপিস করে দাম পড়ে, তো আপনারা এটা একটা বা দুটো নিয়ে নেবেন। আমি দুটো এখানে ইউজ করেছি। প্রথমে কিছুক্ষণ হাই ফ্লেমে এটাকে ভেজে নিচ্ছি। দেখুন এখান থেকে কিন্তু এইভাবে জল উঠবে, এই জলেই কিন্তু এটা সেদ্ধ হবে, আলাদা করে কিন্তু কোনো রকম জল ইউজ করব না। ভাজতে ভাজতে যখন কালারটা একটু ব্রাউনিশ হয়ে আসবে, তখন আমি রসুন কুচি আর এইভাবে ছোট্ট ছোট্ট করে কেটে রাখা পেঁয়াজ আমি দিয়ে দিলাম। দেখুন জলটা এখন অনেকটাই কমে এসছে, আর মাশরুমগুলো কিন্তু আগের থেকে সফট হয়ে আসছে। এবার আমি ফ্লেমটা মিডিয়াম করে দিয়েছি। মিডিয়াম ফ্লেমে আমি আবারও কিছুক্ষণ ধরে এটাকে একটু ফ্রাই করে নেব। পুরো রান্নাটাই এখানে মিডিয়াম আর হাই ফ্লেমেই হবে। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো ব্ল্যাক সল্ট, চারদিকে ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি। দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন দেখছি অনেকটাই এটা হয়ে এসছে। ভাজতে ভাজতে কালারটা যখন সাদা থেকে ব্রাউন, ব্রাউন থেকে আরও ডার্ক ব্রাউন হবে, তখন বুঝবেন রান্নাটা হয়ে গেছে। এবার কালারটা কি সুন্দর ডার্ক হয়ে গেছে। এবার আমি সবশেষে দুটো জিনিস দিচ্ছি শুকনো লাল লঙ্কা। এটা আমি এরকম ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, এটা ছড়িয়ে দিলাম। আর দেবো অরিগানো। সব শেষে এই দুটো জিনিস দিয়ে দেবো। এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, একদম সফট হয়ে গেছে, আগের থেকে পরিমাণটা অনেক মাখো মাখো হয়ে গেছে। রেডি হয়ে গেছে মাশরুম ফ্রাই। এটা আপনারা ভাত দিয়ে বা পরোটা দিয়ে খেতে পারেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য টাটা।